কলকাতা আর্জুনাদের ক্লাবের পক্ষ থেকে এবারের নিবেদন সরাব। চিত্ত যেথা ভয় শূন্য, পৃথ যেথা শীল, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহে প্রাচীর, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহে প্রাচীর। 1947 সালের আগে যখন সারা দেশ ব্রিটিশ শাসনের পরাধীন, তখন ব্রিটিশ শাসন কৌশলের মাধ্যমে সারা দেশকে আন্তর্জাতিক বাংলার আড়ালে রাখতে হয়েছিল। কিন্তু বাংলা তথা ভারতবর্ষের কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ, যাদের মধ্যে ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে গান্ধী, জওহরলাল নেহরু এবং দেশকে অহিংসার পথে ঐক্যের মাধ্যমে স্বাধীনতা রাখতে রাখা শুরু হয় গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন, ডান্ডি আন্দোলন। जागो के अब रंग से सजा है ये आसमां, जागो के अब तीन रंग से सजा है ये आसमां। ঠিক এই একই সময় তৈরি হয় নেতাজি সুভাষচন্দ্র বোসের নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ। এবং নেতাজি বলেন, তোমরা আমাকে রাখতে দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ছাড়ো, তৈরি হও, স্বাধীনতা ছিনিয়ে নাও। ঘর ছাড়ো, তৈরি হও, স্বাধীনতা ছিনিয়ে নাও। ঘর ছাড়ো, তৈরি হও, আপোষে নাও, ছিনিয়ে নাও। 1942 গান্ধীজির নেতৃত্বে শুরু হয় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারত ছাড়া আন্দোলন। ভারতের জাতীয় কংগ্রেসের নেতৃত্বে চাপ দেওয়া হয় পূর্ণ স্বরাজ, তার দেশ ইতিহাসের স্বাধীনতার উদ্দেশ্যে। তার ফলস্বরূপ অনেক স্বাধীনতা সংগ্রামীদের শহীদ হতে নেওয়া। শেষমেশ 1947 সালে 15 আগস্ট শেষ হয় সেই কষ্টের পর ঘোষণা হয় স্বাধীন ভারত। আজ সারা বিশ্ব জুড়ে গণতন্ত্র ভারতবর্ষের অনবর্তনা। তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা, স্বপ্ন